জিন জিন এই ভাই কি হইছে ভাই? এই ভাই কি হইছে? ভাই হ্যাঁ তো ফ্যান থেকে ফিট হয়ে গেছে। এই ভাই কি হইছে ভাই? এই ভাই আপনি কি হইছে? কি হইছে আপনার? এই ভাই পানি দেন এই ভাই পানি দেন। এই ভাই পানি দেন। শামীম ভাই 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 ডাক্তার ডাক দেবো? ভাই জিন জিন ওই জিন জিন ওই দেখেন আপনি জিন। আরে ওটা ফ্যান তো ভাই, এটা জিনের মধ্যে। আরে না ভাই এটা ফ্যান। আরে না রে ভাই ভাই না ভাই আরে ভাই এটা ফ্যান আপনি জিন না ভাই। আরে ভাই আপনি ভয় পান না ভাই, বুঝছি আপনি ভয় পাইছেন ভাই, আপনি ভয় পাইছেন ভাই। ভাই এটা জিন না এটা একটা ফ্যান। শামীম ভাই ও আমি তো এটা একটা ফ্যান। শামীম ভাই হ্যাঁ ভাই ভাই কি হইছে? আর এই লোকটা এই আজব মায়াবী ফ্যানটা দেখা গোলেন এত দেন। অজ্ঞান হয়ে পড়ে গেছে গা ভাই। আচ্ছা ভাই এই অজ্ঞান হয়ে পড়ে গেছে ভাই এই ফ্যান দেখা। এই ফ্যান দেখা ভাই এটা তো আসলেই তো ভাই কেমন একটা জিন ভাব আছে। ভাই এটা হলো জিনের বাদশা মায়াবী ফ্যান। আচ্ছা এটার পাখা হইলো 8টা 8 পাখা। আচ্ছা। আবার যখন আপনি ফ্যানটা বন্ধ করে দিবেন না, হ্যাঁ। এই দেখেন পাখাগুলো সব ঝুলা থাকবো। ঝুলে থাকবো? হ্যাঁ ভাই এই যে মানুষটা ফিট হইছে, জি মানে এই ধরনের ফ্যান যদি আপনারা আনেন মানুষ তো আসলে ফিট হইব ভাই। ফিট মানে এই ফ্যান যেই বাসায় লাগাবেন ভাই, ওই বাসায় যদি নতুন বউ থাকে, বউ দেখবো না ভাই, ফ্যান দেখবো ভাই। তাই তো দেখা যায়। ফ্যানই এরকম ভাই। কি আজব জিনিস রে ভাই। আবার এই যে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটা হলো আবার ঝাড়বাতি ফ্যান। এইটা আবার যে আরেক রকম। এইটা হলো 5 পাতা তাল পাতা ফ্যান, 5টা লাইট 5 কালার সহ। ভাই তাল গাছের পাতার মতো, তাল গাছে পাতার মতো দেয়। হাই আচ্ছা আবার এইদিকে দেখা যাচ্ছে আরো। এইটি তো ভাই আনছি স্বর্ণের প্রলেপ দেওয়া ফ্যান, স্বর্ণের ফ্যান। জি স্বর্ণের ফ্যান। আজব জিনিস নিয়ে আসবেন আর মানুষ। আরে ভাই আমাদের কাজই তো আজব কিছু করা। এই যে দেন 5 পাতা স্বর্ণের ফ্যান, 5 পাতা স্বর্ণের, 4 পাতা স্বর্ণের ফ্যান, আচ্ছা 3 পাতা স্বর্ণের ফ্যান। মানে সব পাতারই আছে, সব পাতারই আছে। দেখেন 3 পাতা, যেটা 4 দেখে পাতা। শামীম ভাই, জি ভাই, যেটা দেখে ফিট হইলো, জি এটা একটু দেখাই মানুষদের। হ্যাঁ দেখান। ওরে বাপ রে বাপ, দেখেন এই মানে দেখেন। এইটা হচ্ছে ফ্যান। জি মানে আপনারা দেখে কেমনে বুঝবেন? দেখেন এইটা যে ভাই ফ্যান কে বুঝতেই পারবো না। আবার ভেতরে দেখা যাচ্ছে কি মৌমাছি চাকের মতো একটা ঝাড়বাতি আছে, এই যে দেখেন। দেখেন, আবার ও। লাইটের কালারও চেঞ্জ হয়। আচ্ছা এই দেখেন কি অবস্থা ভাই, একটু চালু করে দেখাই। এই যে ভাই দেখেন আমি চালু করে দিলাম। দেখেন। দেখেন পাখাগুলো কিভাবে দাঁড়ায় গেল। কি জিনিস রে ভাই এটা। এই দেখেন কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আজব সব ফ্যান দেখাচ্ছি শামীম ভাই। জি ভাই আরেকটা জিনিস মানে আরেকটা কথা শুনলাম, জি এইটা কি সত্য? কোনটা ভাই? যেটা হচ্ছে এই যে আজব যে কিছু ফ্যান আপনারা নিয়ে আসছেন, জি এই ফ্যানগুলো নাকি সামনে তো শীত আসতেছে, জি এই শীতের মধ্যে চালালে নাকি ভাই গরম বাতাস লাগে? হ্যাঁ ভাই, এই যে এইগুলো আপনি শীতের মধ্যে চালাবেন, গরম বাতাস দিবে এগুলা। হ্যাঁ, আর গরমের দিনে ঠান্ডা বাতাস দিবে। আরে বাপ রে বাপ, দেখেন জি ভাই আর এটা দেখেন আপনি, এটা যে ফ্যান কে বুঝবেই না ভাই। এটা ফ্যান আবার কেমন হয়? এই রে ভাই দেখেন আপনি পাতা খুঁজে পান কিনা, এটা তো কোন পাখাই নাই। দেখেন আপনি আছে কিনা। কোনো পাখা নাই ভাই। কিন্তু এটার পাখা আছে ভাই, কেমনে? 100% আছে ভাই। আমি দেখাই দেবো চালাইয়া। একটু দেখেন আগে। এই যে দেখেন ফ্যানটা আমি অন করে দিই। হ্যাঁ এই দেখেন কি বলে, দেখেন মানে দেখেন ঝাড়বাতি, এই যে দেখেন এইটার কিন্তু কোনো পাখা নাই ভাই, রিমোট দিয়ে বের হইতেছে। এই যে রিমোটের দ্বারা ভাই লাইটও অন অফ করতে পারবেন। এই রিমোট চাপ দিলে নাকি পাখা বের হয়ে গেল। এই যে পাখা বেড়ে গেছে দেখছেন। এই আচ্ছা, দেখেন ওই আবার এটা কিন্তু উল্টাও ঘুরবে। এটা কিন্তু আপনার ভাও ঘুরতেছে এখন। ভাই, পাবেন পাখা যে ঘুরতেছে দেখা যায় না তো? না দেখা যাবে না তো ভাই। ওয়াও, এত স্পিডে ঘুরতেছে, এত স্পিরিট ভাই, তাও আবার পানির মতো। পানির মতো। আচ্ছা চমৎকার কিছু আজব ফ্যান চলে আসছে, যেগুলো নাকি গরমের দিনে ঠান্ডা বাতাস আর শীতের দিনে হচ্ছে কি গরম বাতাস। আর শীতের দিনে হচ্ছে গরম বাতাস। দেখেন আবার হচ্ছে পাশাপাশি আপনারা ঘরও সাজাতে পারবেন। জি দেখেন একবার ঝাড়বাতি, ঠিক আছে? জি ভাই। ওকে, তাহলে কি ভাই আমরা এই আজবটা দিয়ে শুরু করব? জি আজব থেকে শুরু করি। ওকে, এটা কি লাইটের মধ্যে দুইটা কালার হবে নাকি? ভাই লাইটে হলো 3টা কালার, একটা হলো অফ হোয়াইট কালার, একটা হলো আপনার হোয়াইট কালার, আর একটা হচ্ছে হলো গোল্ডেন কালার। আমি লাইটগুলো আবার চালায় দেখাই। হ্যাঁ আচ্ছা ওকে। এখন হলো একটা হোয়াইট কালার, এটা হলো একটা অফ হোয়াইট কালার, কালার। এটা হচ্ছে হলো গোল্ডেন কালার। এটা হচ্ছে গোল্ডেন কালার। 3টা কালারের লাইট দিবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যানগুলা আপনি কোন রকম শব্দ পাবেন না, কোনো শব্দ হবে না, একদম 100% সাউন্ডলেস ফ্যান। তবে আজব বিষয় এটাই যে আমি কিন্তু একদম ফ্যানের নিচে আছি, দর্শক দেখেন কোনো প্রকার কোনো আসলেই কিন্তু কোনো শব্দ হচ্ছে না। না, খুবই চমৎকার ফ্যান। আর এই ফ্যানের পাখাগুলা আপনি রিমোট দিয়ে যখন বন্ধ করে দিবেন, পাখাগুলো কিন্তু আস্তে আস্তে জুবে যাবে, একদম শাপলা ফুলের মতো দেখবেন এরকম চুইপা যাবে। ভাই একটু দেখাই। এই যে আবার যখন আপনি ফ্যানটা অন করবেন এরকম ছড়ায় যাবে। আচ্ছা, এখন এই যে আস্তে আস্তে পাখাগুলো নামতেছে, আপনি ফ্যান কিন্তু বন্ধ হচ্ছে দেখেন, এই যে একদম।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিছু আজব ধরনের ফ্যান কিন্তু নিয়ে আসছে শামীম ভাই। জি ভাই। দেখেন ভাই, এগুলো তো 2 দিন পর আবার নষ্ট হয়ে যাবে না ভাই? 12 বছরের ওয়ারেন্টি আছে, 5 বছর মোটরের গ্যারান্টি আছে। 12 বছরের 12 গ্যারান্টি? বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। আচ্ছা আচ্ছা। 5 বছরের মধ্যে যদি আপনার মোটর পুড়ে যায়, জ্বলে যায়, চেঞ্জ করে দেব, চেঞ্জ করে দিবেন। জি। আচ্ছা, সবচেয়ে বড় কথা যেটা, এই যে ফ্যানগুলা যে শীতের দিনে আপনার গরম বাতাস দিবে, এটা কিভাবে দিবে? এটা আপনি এই যে রিভার্স আছে, আমি একটা রিভার্স দিয়ে দিচ্ছি। এখন কিন্তু ফ্যানটা এই দিক ঘুরতেছে, সোজা ঘুরতেছে। হ্যাঁ, এখন দেখেন আমি এই যে ফ্যানটা রিভার্স দিয়ে দিলাম, এটা নিজের থেকে বন্ধ হবে, বন্ধ হয়ে ফ্যানটা আবার এই দিকে ঘুরবে, উল্টা ঘুরবে। হ্যাঁ, যখন আপনি এই দিকে ঘুরবে তখন আপনি পাবেন হলো গরম বাতাস, গরম বাতাস। আর যখন এই দিকে ঘুরবে তখন পাবেন হলো ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস। সে নিজের থেকেই ঘুরবে। দেখেন, ওই যে দেখেন এই যে পাখাগুলা এখন কিন্তু ভিতরে ঢুকে যাচ্ছে, ঠিক আছে? দেখেন এইভাবেই হচ্ছে আপনার পাখাগুলা লুকিয়ে থাকবে, জাস্ট হচ্ছে ঝাড়বাতি হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। আবার যখন চাবেন যে না এটা আমরা আসলে ফ্যান হিসেবে ব্যবহার করব, তখন রিমোট দিয়ে চাপ দিলেই, ওই যে স্বামী ভাই কিন্তু রিমোট দিয়ে কাজ করতেছে, এই যে রিমোট দিয়ে চাপ দিলে কিন্তু এই যে পাখাগুলো আপনার ছড়ায় গেল, এবং এখন কিন্তু এটা কি উল্টা ঘুরতেছে? জি, এখন উল্টা ঘুরতেছে, আপনি এখন পাবেন হলো গরম বাতাস। উল্টা ঘুরতেছে, এখন পাওয়া যাবে হচ্ছে গরম বাতাস। জি। আর সোজা ঘুরলেই পাবেন ঠান্ডা বাতাস। আচ্ছা, এই দুইটা দেখালাম, চলেন আরেকটা দেখাই। মাঝখানে যেটা আছে এটা তো ভাই একবারে অন্য ধরনের। ভাই এটা তো এই বছর একদম নতুন মাল আনছি, একদম নতুন। এটা কিন্তু একটা দড়িও আছে ভাই, দড়ি কিন্তু ফাঁসির দড়ি না ভাই, এটা হলো ফ্যানের দড়ি। ফ্যানের দড়ি, এটা দিয়ে আপনি চাইলে লাইটটা অফ করে রাখতে পারবেন। আচ্ছা, টান দিলেই শুধু ফ্যান চালাতে পারবেন, ফ্যানও চলবে, লাইটও জ্বলবে না। ওকে। আর এখন আপনি লাইট জ্বালাবেন কয়টা? দুইটা, একসাথে দুইটা জ্বলছে। আচ্ছা, আপনি 3টা জ্বালাবেন, 3টা জ্বলছে। 5টা জ্বালাবেন, 5টা জ্বলছে। এবং আপনার এটার সাথে কিন্তু রিমোটও আছে, একটা রিমোটও পাওয়া যাবে। আপনি রিমোটের মাধ্যমে এটাকে অন অফ করতে পারবেন। এই দেখেন, এই যে, আচ্ছা আচ্ছা, এই যে আপনি শুধু লাইট জ্বালালে লাইট জ্বালাতে পারবেন, ফ্যান চালালে ফ্যানও চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই যে আমরা ফ্যানটা অন করে দিলাম। হ্যাঁ, এখন কি ফ্যানটা চালু হবে? হ্যাঁ, ফ্যান চালু হবে। এটা কিন্তু রেগুলেটর লাগবে না, রেগুলেটর রিমোটেই দেওয়া আছে। রিমোটেই দেওয়া আছে। হ্যাঁ, 1 থেকে 6 পর্যন্ত স্পিড। আচ্ছা, এবং টাইম সেট করতে পারবেন। ওকে, ঠিক আছে। দেখেন মানে পাখাগুলা ঘুরতেছে, আজব মনে হচ্ছে, পুরো আজব। মানে এই ধরনের ফ্যানগুলো আপনারা দেখছেন কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে কেমন ফ্যান। দেখেন মানে পুরাটাই আজব, তাল পাখার ফ্যান। জি। আচ্ছা ভাই, এটা কি প্লাস্টিক নাকি মানে মেটাল? এগুলো ফাইবারের পাতা ভাই, এগুলো যদি একটানা 7 দিন পর্যন্ত আপনি ফ্যান চালান, ফ্যানের বাতাস গরম হবে না। ভাই ক্যামেরায় মনে হচ্ছে কি ঘূর্ণিঝড় উঠছে। জি, মানে এটা কি এত স্পিডে ঘুরতেছে? জি ভাই। ওরে বাপ রে বাপ। বাতাসও কিন্তু দেখেন দর্শক, সামনে আসি, বাতাসটা কিন্তু মৃদু মৃদু, অনেক ঠান্ডা বাতাস। আচ্ছা ভাই, এইটাও কি শীতের দিনে গরম বাতাস দিব? ভাই এটা শুধু, হ্যাঁ, এটাও শীতের দিনে গরম বাতাস দিব। আমরা রিভার্স দিয়ে দিছি, সে নিজের থেকে বন্ধ হইতেছে এবং ফ্যানটা উল্টাও ঘুরবে, আবার উল্টাও ঘুরবে। এটা উল্টাও ঘুরবে। আপনি একটু দেখেন, এই যে থামছে, টাইমার, সে আবার এই দিকে ঘুরবে। দেখেন এটা দুই দিকে রিভার্স হবে। আচ্ছা, কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন কাইন্ডলি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা জানতে চাই যে বাংলাদেশের কোন কোন জেলায় থেকে আমাদের লাইভ ভিডিওগুলো আপনারা দেখেন। যার যার জেলার নাম বলে আমাদেরকে একটু কমেন্ট করবেন। ওকে, দেখেন আর প্রবাসী ভাই যারা আছেন তারা হচ্ছে এই আজব জিনিসগুলা, নতুন নতুন সুন্দর সুন্দর বাসা করতে চান। এটা উল্টা ঘুরতেছে, উল্টা ঘুরতেছে, এখন কিন্তু উল্টা ঘুরে। হ্যাঁ, এটা কিন্তু আপনার রিভার্স। এটা এখন আপনি গরম বাতাস পাবেন, এখন গরম বাতাস পাওয়া যাবে। ওয়াও, খুবই চমৎকার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো হচ্ছে রোলার মোটর প্লাস 100% কপার, এবং প্রত্যেকটা ফ্যানে 2টা করে বেরিং। আচ্ছা আচ্ছা, মানে এটা হলো ডাবল বেরিং, যার কারণে ফ্যানে কোনো শব্দ পাবেন না। এবং 100% 5 বছরের মধ্যে যদি আপনার মোটর পুড়ে যায়, আমরা ফ্রিতে মোটর চেঞ্জ করে দেব, কারণ এটার মধ্যে 100% কপার মোটর দেওয়া আছে। ওকে। আর এই রোলার মোটরের কারণে আপনি ফ্যানে কোনো শব্দ পাচ্ছেন না। এখন দেখেন আপনার কিন্তু ফ্যান চলতেছে, আপনি যদি চান এর মধ্যে লাইটটা অফ করে রাখবেন, করে রাখতে পারেন। দেখেন ভাই, এখানে এই যে লাইটগুলো আছে সবগুলো কি এলইডি? সব এলইডি লাইট ভাই। আচ্ছা, যদি কেউ চায় যে তার পছন্দের কালার দিয়ে লাইটগুলো নিবে, জি, নেওয়া যাবে? হ্যাঁ, আপনি এক কালার চান, আপনি এক কালার নিতে পারবেন। আচ্ছা, আপনার কি ব্লু কালার দরকার, রেড কালার দরকার, গ্রিন কালার দরকার, আপনি যেই কালার প্রয়োজন, আপনি এক কালার চাইলে আপনি এক কালার নিতে পারবেন, 5 কালার চাইলে 5 কালার লাইট নিতে পারবেন। এটা আমরা দিয়ে দিব ফ্যানের সাথে। আপনারা দিয়ে দিবেন? জি। ওকে ফাইন, তাহলে আমরা একটু স্বর্ণের ফ্যানগুলো দেখি। হ্যাঁ, এরপরে হচ্ছে অনেকে দাম জানতে চাচ্ছেন, এটা কি চার্জ দিতে হয়? অনেকে জানতে চাচ্ছেন। না, এগুলো চার্জিং সিস্টেম না ভাই, এগুলো শুধু ডাইরেক্ট লাইনে চলবে। ওকে, সুরাই আক্তার বলতেছে দারুন, আসলে কালেকশনগুলো ভালো লাগলো, থ্যাংক ইউ সো মাচ আপনাকে আপু। আচ্ছা, এটা এগুলো হচ্ছে স্বর্ণের ফ্যান, এটা হলো 4 পাতা। 4 পাতা, এটা হচ্ছে 3 পাতা। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার 5 পাতা। এটা হচ্ছে 5 পাতা। আপনি 4 পাতা চাইলেও নিতে পারেন, 5 পাতাও নিতে পারেন, 3 পাতাও নিতে পারেন, আপনার মতো যেটা পছন্দ আপনি ওইটাই ভাবে নিতে পারেন, ওইটাই আপনারা নিতে পারবেন। আচ্ছা, একটু এটা ছেড়ে দেখান ফ্যানটা। এটা আমরা একটু ছেড়ে দেখাই। হ্যাঁ, এই ফ্যানটা যদি আপনাকে আমরা একটা ফ্যানই চালায় দেখাই, ঠিক আছে? এটা কিন্তু 5 পাতার ফ্যান।
এটা 5 পাখার ফ্যান। হ্যাঁ, আর এটা কিন্তু রিমোট ছাড়া। এটা কোনো রিমোট থাকবে না, এটা কিন্তু অনেক স্পিড। রিমোট হবে না। হ্যাঁ, এটা শুধু ফ্যান আপনার ডাইরেক্ট চলবে, প্রচুর স্পিডই হবে, অনেক স্পিড। আচ্ছা দেখেন এই যে চলতেছে, এটা হচ্ছে 5 পাখার ফ্যান, 5 পাখা। জি ভাই এটার মধ্যে কি মানে গরম বাতাস তো নাই? না, এটা শুধু নরমাল ফ্যান, এটা শুধু নরমাল ফ্যান। দেখেন যারা কিন্তু এটা রাজকীয় গোল্ডেন ফ্যান, এটা আপনি দেখা গেছে রুমে লাগালে সৌন্দর্যটা অনেক বাড়বে, অনেক বাড়বে। আচ্ছা যারা লাক্সারি ফ্যানগুলা খুঁজে থাকেন, যে একটা ভালো বাসা করছেন, ভালো রেস্টুরেন্ট আছে, যারা নিতে চান অথবা মসজিদ অথবা মাদ্রাসায় দিতে চান, তারাও কিন্তু এই ফ্যানগুলো নিতে পারবেন। দেখেন আজব রাজকীয় কিছু ফ্যান এখানে, স্বর্ণের কালারের, খুবই চমৎকার ফ্যান। আমি একটু কাছ থেকে দেখাই। এটা কি সর্বোচ্চ স্পিড? না, এটা স্পিড আছে তো, একটু স্পিড দিয়ে দেন, কারণ এটা তো সুইচে চলবে। আচ্ছা রফিক মিয়া ভাই বলতেছে ভাই দাম কত বলে জানাবেন। আচ্ছা অবশ্যই আমরা দামটা বলে দিব একটু পরেই, আর একটু ওয়েট করবেন, আমরা এখনই দামটা বলে দিব। দেখেন ফ্যানের স্পিড দেখেন, দেখেন কতটা স্পিড। ও আসলে কিন্তু অনেক বাতাসের ভাই, অনেক বাতাস, অনেক বাতাস, প্রচুর বাতাস। ভাই একটু কাঁপাকাঁপি করে কেন? এটা ভাই আমরা যে ঝুলানোর কারণে আপনি দেখেন, আমরা উপর থেকে রড দিয়ে ঝুলাইছি তো, আচ্ছা যার কারণে এটা স্পিডের কারণে এটা কাঁপতেছে। কাঁপতেছে। যখন আপনি এটা সিলিং এ ফিটিং করবেন তখন এটার এরকম কাঁপবে না। আচ্ছা এটা হচ্ছে ওই যে অনেক উঁচাই থেকে কিন্তু ভাই কিন্তু অনেক উপর থেকে আমরা ফ্যানটা ফিটিং, এটা কিন্তু ফিটিং করা হয়েছে, সেই কারণে একটু কাঁপাকাঁপি করতেছে। ঠিক আছে, এটা কিন্তু কাঁপাকাঁপি এভাবে করবে না। আপনারা সুন্দরভাবে যদি সিলিং এ ফিটিং করেন তাহলে কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। ওয়াও, খুবই চমৎকার প্রোডাক্ট। তাহলে আমরা দাম দরটা শুরু করব কোন জায়গা থেকে ভাই? প্রথম থেকে আমরা শুরু করি। আবার প্রথম থেকে আজব ফ্যান থেকে? জি জি, এইটা থেকে। হ্যাঁ, এটা আমি একটু ফ্যানটা অন করে দেই। আচ্ছা এই না, এই দেখেন আবারও কি আজব রে ভাই, ব্যাপারটাই অন্যরকম। আচ্ছা কি ফ্যান এটা? ওকে জি, আচ্ছা তাহলে হচ্ছে এইটা হচ্ছে, দেখেন এইটার দাম দর আমরা জেনে নিব, যারা লাইভে পরে জয়েন করছেন। দেখেন আবারও, ওকে বলেন এটা গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের বলছেন ভাই? আপনি যেটাই নেন, এখানে যতগুলো ফ্যান দেখতেছেন সবগুলোর 12 বছর ওয়ারেন্টি আছে, 5 বছর মোটরের গ্যারান্টি আছে। আচ্ছা, আর এই যে ফ্যানগুলো আপনারা দেখতেছেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ সাউন্ডলেস ফ্যান, সাউন্ডলেস, শব্দবিহীন। আমরা অনেক সময় রাত্রেবেলা শব্দের কারণে ঘুমাইতে পারি না। আচ্ছা ঠিক আছে, এই কারণে আমরা যে ফ্যানগুলো আনছি রোলার মোটর, এগুলো আপনার কোনো শব্দ পাবেন না, এবং শীত এবং গরম 12 মাসই এই ফ্যানগুলো আপনারা চালাতে পারবেন। এই ফ্যানগুলো কিন্তু 12 মাসই চালাতে পারবেন আপনারা। আচ্ছা এটার প্রাইসটা বলে দেন। এটার যে প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 35,500 টাকা। হ্যাঁ, এটা আমরা এখন কম ডিসকাউন্ট দিয়ে, মানে ডিসকাউন্ট অফারে রেট দিচ্ছি মাত্র 29,500 টাকা। 29,500 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে। আচ্ছা আরেকটা ভাই আমাদেরকে কমেন্ট করছেন, ইয়াসমিন খান দাম বলেন, পিছনে দামটা তো অলরেডি একটার বলে দিছি। মোহাম্মদ বিনয় পরেরটুকু বুঝলাম না, বলছে ভাই এটা বিল কি রকম আসবে? ভাই এগুলো মাত্র হচ্ছে 70 ওয়াট, 70 লাইট ওয়াট হচ্ছে 20 ওয়াট, আর ফ্যান হচ্ছে 50 ওয়াট। আচ্ছা টোটালে আপনার 70 ওয়াট। রিনা আপু বলতেছে লাইভ থেকে, লাইভ দেখে অনেক ভালো লাগছে, ধন্যবাদ আপনাকে। আর বলছে লাইভ থেকে অর্ডার করলে কি কোনো ডিসকাউন্ট আছে? হ্যাঁ, ডিসকাউন্ট পাবেন, আপনি কোরিয়ার চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। কোরিয়ার চার্জটা সম্পূর্ণ ফ্রি 5 দিনের মধ্যে অর্ডারটা কনফার্ম করতে হবে, আমরা কোরিয়ার চার্জটা সম্পূর্ণ ফ্রি দিব। ওকে, তাহলে এইটার দাম জেনে নিলাম। এখন জানবো আমরা হচ্ছে এইটা। জি, ওকে, এটা আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 33,500 টাকা। 33,500। এটা আমরা এখন ডিসকাউন্ট অফার দিয়ে রেট দিচ্ছি মাত্র 28,500 টাকা। এটা হচ্ছে 28,500 টাকা। আর এগুলো কিন্তু এই যে পাথরগুলো দেখতেছেন, এগুলো কিন্তু লেজার সিস্টেম। লেজার সিস্টেম, আপনি একটু খেয়াল করে দেখেন, লাইট কিন্তু ভিতরে জ্বলতেছে, দেখেন কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটা পাথরের মধ্যে আপনার লাইট জ্বলতেছে। লেজার সিস্টেম দেখেন। ও চমৎকার। আচ্ছা তাহলে হচ্ছে এটার দাম কত বলছেন ভাই? এটা আমরা মূল্য দিচ্ছি 28,500 টাকা। 5 দিনের মধ্যে যারা অর্ডারটা কনফার্ম করবেন, আমরা সম্পূর্ণ কোরিয়ার চার্জ ফ্রি দিয়ে দিব। কোরিয়ার চার্জটা সম্পূর্ণ ফ্রি দিয়ে। আমি আবার বুঝি নাই, 28,500 টাকা। 28,500 টাকা। 28,500 টাকা। ওকে, তারপরে হচ্ছে জানবো হচ্ছে আমরা মাঝখানেরটা। হ্যাঁ, এটাও কিন্তু আজ ভাই জং মরিচে ধরবো নি ভাই? এগুলো তো জং মরিচা ধরার প্রশ্নই ওঠে না, কারণ এগুলো স্টিলের উপরে কাজ করা। আর এটা যে কালারটা, এটা হলো সম্পূর্ণ অ্যান্টিক কালার। অ্যান্টিক কালার, হ্যাঁ, এইটা হচ্ছে অ্যান্টিক কালার। আর এটা আপনি কিন্তু রিমোট আছে, এগুলো রিমোট সিস্টেম, প্রত্যেকটা রিমোট আছে। এখানে যে 3টা ফ্যান আপনি দেখছেন, 3টাই রিমোট আছে। আচ্ছা, আপনি চাইলে শুধু ফ্যান ব্যবহার করবেন, করতে পারবেন। আপনি চাইলে ফ্যান লাইট একসাথে করবেন, তাও করতে পারবেন, তাও করা যাবে। আর আপনি চাইলে শুধু লাইট ব্যবহার করবেন, আপনি ফ্যানটাও অফ করতে পারবেন। এই যে আমরা ফ্যানটা অফ করে দিলাম, এখন শুধু লাইটটা জ্বলবে, এখন শুধু লাইট জ্বলবে। আর এগুলো হচ্ছে ভাই সবগুলো হচ্ছে রোলার মোটর। রোলার মোটর, আর 100% কপার আর ডাবল বেয়ারিং এর কারণে শব্দবিহীন ফ্যান। ওকে, আর এটার আমাদের মূল্য হচ্ছে, রেগুলার মূল্য হচ্ছে আপনার 35,500 টাকা। 35,500। এটা আমরা এখন
ডিসকাউন্ট দিয়ে এটা মূল্য দিচ্ছি মাত্র 28500 টাকা। 28500 টাকা। হ্যাঁ, সাথে আপনার রিমোট আছে, আপনি চাইলে 2টা লাইট ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে 3টা করতে পারবেন, আপনি চাইলে 5টাও করতে পারবেন, 5টাও করতে পারবেন, এবং আপনি 5টা একসাথে অন অফ করতে পারবেন। আচ্ছা, শুধু ফ্যান ইউজ করতে চাইলে আপনার ফ্যান চালাতে পারবেন, আপনার লাইটটা বন্ধ রাখতে পারবেন। আবার যদি লাইটটা জ্বালাতে চান ফ্যানটা বন্ধ রাখতে পারবেন, ফ্যানও বন্ধ রাখতে আবার পারবেন। দুইটা কিন্তু একসাথেও ব্যবহার করতে করতে পারবেন। ওকে ফাইন, তাহলে হচ্ছে এটার দাম বলছেন কত? এটা মূল্য দিচ্ছি আমরা 28500 টাকা। 28500 টাকা। আর 5 দিনের মধ্যে যারা অর্ডার কনফার্ম করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন। আচ্ছা, দুইটা রিমা আপু বলতেছে যে দুইটা একসাথে নিলে কত রাখবেন? দুইটা যদি একসাথে নেন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আপনি আমাদের সাথে ফোনে যোগাযোগ করেন, আপনার জন্য এটা বিশেষ ছাড় দেওয়া হবে, একটা সম্মানী করা হবে। জি। আচ্ছা, তারপরে স্বর্ণের ফ্যানগুলোর দাম জানবো ভাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 5 পাতা 5 পাখার ফ্যান যেটা দেখালেন, এটা হচ্ছে 5টা পাখা। এটার মূল্য রেগুলার রেট আছে আমাদের 12500 টাকা। আচ্ছা, এখন আমরা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি মাত্র 9500 টাকা। 9500 টাকায় লাক্সারি ফ্যান। হ্যাঁ, 5টা পাতা। আচ্ছা, এইটা কি ভাই, প্লাস্টিক নাকি এটা? এগুলো প্লাস্টিকের, কারণ এগুলো একটা ডিজাইন মাত্র। হ্যাঁ, এগুলো একটা ডিজাইন, এটা যা সুন্দরের জন্য দেওয়া। শাম্মী আক্তার বলতেছে এত জিনিস দেখাইছে যে সব নিতে ইচ্ছা করতেছে, তাহলে আপনি সব নেন, আপনার জন্য বিশেষ ছাড় দেওয়া হবে। বিশেষ ছাড় দেওয়া হবে। আচ্ছা, এরপরে হচ্ছে কি 4 পাতার? এটা হচ্ছে 4 পাতা, 4 পাখার সেম জিনিস, পাতা একটা কম। আচ্ছা, এটা শুধু 4টা পাতা, এটা হলো 5টা পাতা। যেটা 4টা পাতা এটার মূল্য দিচ্ছি আমরা 8500 টাকা। 8500 টাকা। আর যেটা 3টা পাতা, 3 পাখা, এটার মূল্য দিচ্ছি 7500 টাকা। আপনার এখান থেকে শুরু করি, এটা যেটা 5 পাতা এটা হচ্ছে 9500। 9500। 4 পাতা নিলে 8500। 8500। আর 3 পাতা নিলে 7500। কিন্তু এগুলোর সাথে কিন্তু রিমোট থাকবে না। রিমোট থাকবে না। জি। আচ্ছা, তো শামীম ভাই, এটা ঢাকার বাইরে থেকে নিতে চাইলে আপনাদের কাছে কিভাবে নিবে? এটা ঢাকার বাইরে যারা নেবেন, দেখা গেছে আমরা কুরিয়ারে দিব, ঢাকার মধ্যে নিলে ক্যাশ অন ডেলিভারি দিব। আর আমাদের শপে যদি আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মেসাজ স্টার পয়েন্ট 174-75 বনলতা কাঁচা বাজার, 2য় তলা, নিউ মার্কেট। এরপরে যদি আমাদের শপ খুঁজে না পান, তাহলে কাঁচা বাজার মসজিদ আইসা আমাদের নাম্বারগুলোতে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে আমরা কুরিয়ারে দিব। এবং অনেক প্রবাসী ভাই আছে যারা অনেক টাকা খরচ করে বাড়ি করেছেন, কিন্তু বাড়িতে ডেকোরেশন করছেন, কিন্তু সুন্দর একটা ফ্যান ব্যবহার করতে চান, ওই ক্ষেত্রে আমাদের এই ফ্যানগুলো আপনারা নিতে পারবেন, আশা করি অনেক ভালো হবে। আচ্ছা। আর অনেকের আছে কুরিয়ারে যাওয়ার লোক থাকে না, বা কোরিয়ারটা অনেক দূর হয়ে যায়, ওই ক্ষেত্রে আমরা ঢাকা থেকে কোরিয়ারের মাধ্যমে আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। ওকে, তো শামীম ভাই, তো আজকের মতো এই পর্যন্তই। না ভাই, একটা বিষয় হলো, আবার কি, এটা যদি আপনারা যদি অর্ডার করতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে 2000 টাকা বিকাশে বুকিং দিতে হবে, যেগুলো এই ফ্যানগুলো আছে, বড় ফ্যান। হ্যাঁ, আর ওইগুলো যেগুলো আছে যেমন 7500, 8500, 9500, এগুলো আপনি 1000 টাকা বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা আমরা কন্ডিশন দিব। কন্ডিশন বলতে বাকি টাকা আপনি মাল পাওয়ার পরে দিবেন। ও আচ্ছা, ঠিক আছে। তো দর্শক যারা লাইভে আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত যুক্ত ছিলেন, এখনো আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী লাইভের আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাসেল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামীম ভাই, আল্লাহ হাফেজ। আল্লাহ।